আমি মমতাজ খাতুন। আমি তোমাদেরকে ক্লাস 3 লিসন 4 নো ইয়োর ওয়ার্ডস কোশ্চেনগুলো বলে পড়াবো। বলে অ্যাক্টিভিটি 1 ট্রু ফলস। 1 দ্য ক্রেন ওয়াজ ক্যাচিং ফ্রগস ফর লাঞ্চ, এটা ফলস হবে। 2 দ্য পিকক লিভড বাই দ্য সাইড অফ এ রিভার, এটা ফলস। ফলসের এফ করেছি খালি। দ্য ফিচার্স অফ দ্য ক্রেন ওয়ার কালারলেস, এটা ট্রু। দ্য পিকক ওয়াজ সরি ফর হিজ বিউটি, এটা ফলস। দ্য ক্রেন কেম টু লিভ বাই দ্য লেক, এটা ট্রু। দ্য পিকক ফেল্ট অ্যাহেমড অ্যাট লাস্ট, এটা ফলস। অ্যাক্টিভিটি 1 কমপ্লিট। এবার অ্যাক্টিভিটি 2, যে এগুলো হেল্প বক্সের এই ওয়ার্ডগুলো এখানে ভরতে হবে, রাখতে হবে। দেখো 1 দ্য পিকক ফেল্ট ভেরি প্রাউড অফ হিজ বিউটি। এবার 2 হবে দ্য পিকক লিভড ইন এ ফরেস্ট। 3 দ্য ক্রেন টট হিম এ গুড লেসন। 4 দ্য পিকক মুভড অ্যাট দ্য ক্রেন। 5 নম্বর দ্য পিকক ওয়েন্ট অ্যাওয়ে অ্যাহেমড। 6 দ্য পিকক মিট এ ক্রেন ইন দ্য লেক বাই চান্স। অ্যাক্টিভিটি 2 কমপ্লিট। এবার অ্যাক্টিভিটি 3, দ্য পিকক সেন্টেন্স তৈরি করতে বলেছে। নিজে বলছি, দেখো বুঝতে পারবে। দ্য পিকক লিভড ইন এ ফরেস্ট। 2 হবে দ্য পিকক ফেল্ট ভেরি প্রাউড অফ হিজ বিউটি। 3 হবে দ্য পিকক মিট এ ক্রেন ইন দ্য টেক বাই চান্স। 4 হবে দ্য পিকক মুভড অ্যাট দ্য ক্রেন। 5 দ্য ক্রেন টট হিম এ গুড লেসন। 6 তো করা আছে। দ্য পিকক ওয়েন্ট অ্যাওয়ে অ্যাহেমড। 1 আর 6 করা আছে। এই 4টে সেন্টেন্স তৈরি করে দিয়েছি। অ্যাক্টিভিটি 3। এবার অ্যাক্টিভিটি 4 দেখো, এটা বলা আছে এগুলোকে ইডি যোগ করতে হবে এখানে, আর এগুলো পাস্ট টেন্সে বসাতে হবে। দেখো দুরকমভাবে হয়, ওয়ার্ডস এন্ডিং উইথ ইডি আর ওয়ার্ডস এন্ডিং উইথাউট ইডি। লুকড, এটা হবে কেম। লিভড, স, এগুলো বইয়ে আছে, টেক্সট বইয়ে আছে, আমি কেবল তোমাদেরকে সরাসরি লিখে দিয়েছি বোঝার জন্য। এটা হবে মোকড, এটা হবে ফেল্ট, এটা হবে ওয়াকড, এটা ওয়েন্ট, এটা হেল্পাইড না রিপ্লাইড, এটা হবে সেড, এটা ইউজ, স্প্রিড। এটা ইডি যোগ আছে সব দেখে নাও, আর এটা বিনা ইডিতে আছে, পাস্ট টেন্সে আছে। এটাও পাস্ট টেন্স, এটাও পাস্ট টেন্স, কিন্তু এটা ইডি যোগ, এটা বিনা ইডি যোগ। এবার বি কলমে এটাও ইডি যোগ বলেছে, ইডি যোগ করতে বলেছে। এটা হবে হেল্পড, ফিল্ড, কিল্ড, মিসড, ওয়েটেড, পাস্ট। এগুলো করে দিয়েছি, কেবল তোমরা দেখে নিও। এবারে অ্যাক্টিভিটি 5, এগুলো আছে আই ওয়াজ, সাবিনাস ফাদার ক্যান নট ড্যান্স ওয়েল, ডু দ্য ওয়ার্ক, সিং এ সং, হেল্প হিম। এগুলো করতে বলেছে, সেন্টেন্স তৈরি করতে বলেছে। সেন্টেন্স তৈরি করে দেখাচ্ছি, দেখো। আই ক্যান ড্যান্স ওয়েল, আই ক্যান ডু দ্য ওয়ার্ক, আই ক্যান সিং এ সং। তারপরে আই ক্যান হেল্প ইউ, উই ক্যান ড্যান্স ওয়েল, উই ক্যান ডু the work, we can sing a song, we can help him, Sabina can do the work, Sabina can sing a song, Sabina can help him, Sabina's friend can dance well, Sabina's friend can do the work, Sabina's friend sing a song। এটা আটেনি বলি
এটা আমি কমা দিয়েছি, দেখে নাও। এটা হবে সাবিনাজ ফ্রেন্ড হেল্প হিম। ভালো করে দেখে নাও, এগুলো সলভ করবে। তারপরে অ্যাক্টিভিটি 6, এ থেকে জেড পর্যন্ত এগুলো মিলাতে হবে। ভালো করে দেখে নাও মাছের ছবিটা, তারপর তোমরা মিলিয়ে নেবে। এবার হবে অ্যাক্টিভিটি 7, দেখে নাও। এ টিক চিহ্ন, এ ডাক ইটস, এটা হবে টিনি ওয়াটার অ্যানিমালস। 2 হবে অ্যান্ড এগ্রিড ইটস ফিশ, এ হর্নবিল ইটস লিজার্ডস, অ্যান ইগল ইটস hares, a myna eats grasshoppers, a bulbul eats insects। অ্যাক্টিভিটি 7 হয়ে যায়। এবার অ্যাক্টিভিটি 8, প্যারট, এটা প্যারটের ছবি, এটা স্প্যারোর ছবি, এটা ক্রোর ছবি, এটা আউলের ছবি, এটা পিককের ছবি। তোমরা দেখে নাও, আর হেল্প বক্সে যা যা আছে এগুলো আমি এখানে লিখেছি ছবি অনুযায়ী তাদের নাম, ভালো করে দেখে নাও। এবার অ্যাক্টিভিটি 9, একটা পাখি আছে, পাখির সব ধরো কোনটা কী অংশ সেটা দেখাতে বলেছে হেল্প বক্স থেকে, দেখে নাও। এগুলো আমি কেবল পড়ে শোনাচ্ছি। এটা হবে পাখির হেড, এটা উইংস, এটা ফিচার্স, এটা টেল, এটা লেগ, এটা ক্র, এটা থট, এটা আইজ, এটা বিক। এবার অ্যাক্টিভিটি 10 এগুলো এখানে করা আছে, তোমাদেরকে বলে দিচ্ছি। বার্ডস বিল্ড নেস্টস, 2 বার্ডস সিং সুইট নোটস, বার্ডস ইটস এগস, 4 বার্ডস ইট হার্মফুল ওয়ার্মস অ্যান্ড সেভ কর্ন, 5 বার্ডস ক্যারি সিডস অফ এ ট্রি ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার। ভালো করে দেখে নাও সেন্টেন্সগুলো। তোমাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন আরও চ্যানেল পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, মেসেজ করো, আর লাইক করতে ভুলবে না। আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ ভেরি মাচ।